আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও একটু এখন ভালো আছি। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতো করে, কারণ আমি প্রচুর অসুস্থ ছিলাম। এখনও ঠিকমতো সুস্থ হইনি, এখন একটু একটু অসুস্থ আছি আর কি। তো আজকে নিজে নিজে ভিডিও করতে বসলাম, মানে একটু খাওয়া করব আর তোমাদের সঙ্গে কথা বলবো। তো চলো খাওয়া যাক। আর আমি আজকে খাবারের মধ্যে নিয়েছি সিম ভাজা, ডিমের ভাজা, আর হলো তোমার ডাল ভর্তা। তো চলো খাওয়া শুরু করা যাক। ডাল ভর্তা দিয়ে খাই প্রথমে। আমি হঠাৎ করে প্রচুর অসুস্থ হয়ে গেছি। রমজানের আগ থেকে অসুস্থ ছিলাম হালকা হালকা, কিন্তু বুঝতে পারিনি এতটা অসুস্থ হয়ে যাব। প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম। বিসমিল্লাহ, ফার্স্ট বাইট। কিসের জানি মাইক। আমি ঠিকমতো মানে জ্বর ছিল, জ্বর তো গায়ের মধ্যে ছিল কিন্তু হঠাৎ করে আমি কোনো কিছু খাইতে পারতেছিলাম না, একদম রুচি ছিল না মুখের মধ্যে। খাওয়া দাওয়া ঠিকমতো করতে পারতেছিলাম না, গন্ধ লাগতেছিল। তারপরে তোমার শুধু শরীরে অনেক ক্লান্ত লাগে, অনেক টায়ার্ড লাগে, বিছনা থেকে উঠতে পারতেছিলাম না, কোনো কাজ করতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা হয়ে গেছিলো আমার। মাইকটা বন্ধ হোক, তারপরে আসতেছি। কারেন্ট থাকবে না সারাদিন, তারে মাইকিং করতেছে। আর কমতেছেও না, আরো বাড়তেছে। আমার চেহারা দেখে হয়তো বা তোমরা অনেকে বুঝতে পারবা, কিন্তু আমার ক্যামেরার মধ্যে হয়তো বা বোঝা যাচ্ছে না। চেহারা অনেক খারাপ হয়ে গেছে। আমার চেহারা দেখে হয়তো বা বুঝতে পারতেছো, চোখ টোক একটু ডাবে গেছে। মানে কিছুদিন একটু সুস্থ হয়েছি তো, তাই হয়তো বা বোঝা যাচ্ছে না চেহারার অবস্থা। ক্যামেরায় তো আরও বোঝা যাচ্ছে না, বাট চেহারা অনেক খারাপ হয়ে গেছিলো। ঠিকমতো খাওয়া করতে পারতেছিলাম না, এই জন্য ভিডিও দিতে পারিনি। বিছানা থেকে তো উঠতেই পারিনি, ভিডিও কীভাবে দিব তোমাদের। তোমার গত বছরের রোজার সময় এই একই অবস্থা ছিল। কেন জানি হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়ি রোজার সময়, আমি বুঝতে পারি না। অনেকে হয়তো বা ভাববা যে আপু রোজা রাখার ভয় হয়তো বা ইচ্ছা করে অসুস্থ হয় না, ইচ্ছা করে না, আসলে আমি অসুস্থ হয়ে যাই। 2 বছর থেকে এরকম হচ্ছে আমার সাথে। রোজার মাস করে অনেক অসুস্থ হয়ে পড়তেছি, রোজা একদম রাখতে পারতেছি না। সামনের বারেও এরকম ছিল, কিন্তু সামনের বারের থেকে এবার অনেক বেশি হয়েছে। আর আমার কিন্তু অসুখ, মানে আমি অসুস্থ হইলে আমার খাওয়া দাওয়া ঠিক থাকে। মানে অনেকের অসুস্থ হইলে সবসময় দেখা যায় খাওয়া দাওয়া করতে পারে না। আমি যদি অসুস্থ হই তাহলে আমাকে শুধু মরিচ আর লবণ আর পেঁয়াজ দিয়ে যদি ভাত মাখাই দেয়, তাহলে আমি অনেক ভাত খাইতে পারি। কিন্তু এবার এত অসুস্থ হয়েছি যে আমার মানে মাছ মাংস থেকে গন্ধ লাগতেছে, ভাত দেখলে কেমন জানি একটা লাগতেছে, মানে খাওয়ার একদম রুচি হচ্ছে না। তো 2 দিন থেকে আর কি একটু সুস্থ হয়েছি, তো খাইতে পাইতেছি আর কি। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে কথা বলি একটু। এসে অনেক দিন থেকে তো ভিডিও দিচ্ছি, দেওয়াই হয় না ভালো মতো করে। আর আমার ছোট্ট চ্যানেল ঠিক মতো না দিলে হয়তো বা রিস্ক কমে যাবে, এই জন্য। আর একটা ভিডিও দিয়েছি, সেটা আমার অনেক আগের ভিডিও করা ছিল, করে রাখছিলাম একটা, তো এটা দিছি আর কি, আপলোড করছি। আমি অসুস্থ ছিলাম, আমার হাজব্যান্ডেই সব কিছু করছে, ও সব কিছু করছে আমার।
মানে আমি তো বিছানা থেকে উঠতে পারতেছি না, রান্নাবান্নাও করছে, আবার আমার মনে করো হঠাৎ করে হাত পা ব্যথা, তারপর গরম পানি করে সেক দেওয়া, সব কিছুই করছে একা। আমি এমন অবস্থা হয়ে গেছিল, কী করবো, বিছনায় পড়ে শুধু কান্না করতেছিলাম মা মা করে। জানি না হঠাৎ করে এরকম কেন অসুস্থ হয়ে গেছিলাম। শরীরের ব্যথাটা প্রচুর, কেন জানি। আমি অসুস্থ হলে খাইতে পারি, আর মনে করো টেনশন হইলে, অনেকের টেনশন হয় খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আর আমি যদি একটু টেনশন করি আমার না প্রচুর ক্ষুধা পায়, আমি খাই টেনশন যদি হয় তো। কিন্তু এবার কেন জানি এমন একটা অসুখে পড়ছি, মানে অসুস্থ হয়েছি এমনভাবে খাওয়া দাওয়া করতে পারতেছিলাম না। তো একটু একটু ভালো হয়েছি, এখনও পুরোপুরি সুস্থ হইনি। তারপরেও একটু সুস্থ হয়েছি তো বাসার আর কি সব কাজ করতে হবে। এখানে যেহেতু একা আমি, আম্মু আসছিল, বাইরে বাতাস, আর এখন গরম ঠান্ডা, দিনের বেলা করে একটু দুপুরবেলা করে গরম পড়তেছে আর রাতে প্রচুর ঠান্ডা পড়তেছে, তো এই জন্য আরও অসুস্থ হয়ে গেছি। ডাক্তার দেখাইনি, এমনি আর কি বাসায় আমার হাজব্যান্ড ও বাবার ফার্মেসির দোকান আছে, তো ওরা একটু জানে আর কি ওষুধ বিষয়ে, এই জন্য আর কি ডাক্তার দেখানো হয়নি। এখন ঠিক আছে একটু। আর আমার এই শুকনো শুকনো ভাত খেতে অনেক মজা লাগে, ভর্তা দিয়ে, শুকনো শুকনো ভর্তা ভাত। আর সত্যি বলতে আমি রোজা নাই, রোজা রাখতে পাইতেছি না, অসুস্থর কারণে। আল্লাহ পাক জানি না কী চায় আমাকে। সামনের বারটাও একটু বেশি রোজা করতে পাইছি, তো ওরকম অসুস্থ হয়ে গেছিলাম দেখে করতে পাইনি। এবারও এই সেম একদম। এবার তো রোজার শুরুতেই এত অসুস্থ হয়ে পড়ছি আমি, মানে কী আর বলবো বলো, আমি চাই যে সবগুলো রোজা যেন হয় আমার দ্বারা, কিন্তু মানে 2 বছর থেকে আমি বুঝতেছি না এমন কেন অসুস্থ হচ্ছে। আল্লাহ পাক কী চাই আমি জানি না, আমি ঠিক মতো রোজা করতে পারতেছি না। এই জন্য যে আমি অনেক খুশি এমন না। আমি যেখানে বসে আছি আমার শরীর ব্যথা করতেছে প্রচুর। কোনো রকম ভাতটা খেয়ে উঠবো, উঠে শুয়ে থাকবো, কারণ আমি রেস্ট নিচ্ছি তো শরীর ভালো, বুঝছো। বাসার কাজ তো করতে হয়, না করলেও তো একদম না। তো বাসার কাজ যখন করতেছি দেখা যায় দুপুরবেলাটা
দিক শরীরের ব্যথাটা প্রচুর ভাসে, থাকতে পারি না, একদম অসুস্থ হয়ে পড়ি, হাত পা একদম ছেড়ে দেওয়ার মতন হয়ে যায়। আর দেখা যায় যখন আমি রেস্ট নিচ্ছি আমি ঠিকঠাক আছি, মানে রেস্ট না নিলেই অসুস্থ হয়ে পড়তেছি, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আস্তে আস্তে ঠিক হয়ে যাব, জানি না কবে ঠিক হবো। মাইক আবার আসছে এদিকে, মানে এদিকে না প্রচুর, আমি যে আমাদের শহরের পেশা অতটা মাইক এতটা শব্দ না, এখানে গান জানি প্রচুর মাইকের শব্দ, অল্প কোনো কিছুতেই মাইক, অল্প কোনো কিছু হইলেই মাইক, বুঝি না, গ্রাম হয়তো বা এই জন্য। যাই হোক, আমি এতটুকু খাইতে থাকি, জানি না খাইতে পারবো কিনা, কারণ ভালো লাগতেছে না, ব্যথা করতেছে প্রচুর শরীর। তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি সুস্থ তাড়াতাড়ি হলে ভালো ভিডিও নিয়ে আসবো। তো টাটা।